এই দুইটা পেঁয়াজ কি লাগবে ওকে আপনি জানেন এটা ধরে নিজে এই যে ধরছি মাথা এই আপনি এত তাড়াতাড়ি আনলে তো হইলো না একসাথে আনতে একসাথে একসাথে আনতার উনি মানে ওরের নিচে ইয়ে করতো ধরেন ধরো ওইখানে এই যে নিচে দেখাই তো নিচে উঠতে নিকাই এই যে নিচে দেখাই তো জিনিসটা মাছ আছে ওইটা দেখান জুম দিয়ে ওই যে দেখেন পাঁচটা ছিল দেখছেন কত সুন্দর ভিডিও বালতি পড়ছে রে বালতি পড়ছে থ্যাংক ইউ